তোরে কন্যাদান দেব দুব্বা দেব পরাণ দেব তোরে কন্যা আসিও দুয়ারে কন্যা আসিও দুয়ারে আসিও আসিও কন্যা আসিও দুয়ারে কেমন নির্লজ্জ দেখেছো বেহায়া ছোট একখানা এ তো কেবল আজ নয় নিত্য দিনের বেহায়াপনা এই পথ ধরে হাঁটতে হাঁটতে না না এ তো হাঁটা নয় হে যেন নিত্যের তালে তালে দোলা এ পথ এমনই পথ নাসাই সর্বাঙ্গ কেঁপে ওঠে বুকের দোতারা আর তখন তার বয়স যদি হয় ঠিক ঠিক 13 আমার বাপের ভিতর থেকে 1.5 কোষ করে মানিক বেলের গোল ঘেঁষে উটের পিঠের মতো যে মাটি জেগে থাকে তার লাল পাখির ভারী সৌন্দর্য এটা নিত্য দিন সেই সেনাপথে যখন তখন চলাচল ছন্দ তাল নৃত্যের বাহার আর তখনই ওই ছোকরা পেছন থেকে গেয়ে ওঠে গান আসিও আসিও কন্যা আসিও দুয়ারে ওই বয়সে না বুঝি প্রেম না বুঝি মায়া কেবলই মনটা চায় মানিক বেলের শেষ মাথা যেন না পুরায় ধুধু প্রান্তর অথই সাগর তারই ছবি কেবল মনে 3 মাসের মতো কিছু কি মানে বুঝি না এ কি সুখ নাকি কষ্টের সুর দেহটা অবশ করে মনটা থেকে থেকে হারা বাবুই পাখির বাসার দিকে সে কাটে দিনমান বাঁশি আমার অন্তরে রওনা দিতেই সিংহাসন বুকের দোতারা তার বেজে ওঠে প্রেম ভালোবাসার পঙ্খী বাঁশি বাঁশি আমার অন্তরে কুহু কুহু ডাকে সেজে সেজে ভেতর বাহিরে বন্ধু আমার অন্তরে গগন কাটা জোয়ান ছেলেটা আলপথে সরুনালিতে জলের পথ পরিষ্কার করার ছলে ফের গিয়ে উঠে দুকলি এ তো গান নয় বেহায়াপনা কষি পায়ের নুপুর বাঁধা ছন্দে তখন হোঁচট লাগে বল ফুটা শিশুর মুখে যেমন কেবলই জড়াই কথা তেমনি জড়ায় চরম দুখানা সে কি জাদুকর কোনো কেবলই পেছনে টানে বুকের মধ্যে গোপনে রাখা রঙিন রুমালখানি উড়ে যেতে চায় তার পানে জাদুকরের মন্ত্র ছাপিয়ে চোখের সামনে ভেসে ওঠে মায়ের কঠিন মুখখানা তখন তার আদেশ নির্দেশ শাসন ফজরের রক্তে অজুর অবসরে মার বয়া অচেনা পুরুষ হোক সে বৃদ্ধ অথবা যুবা কি হবে তার পর্দা তখন জাদুকরের মন্ত্র হার মানে মায়ের নির্দেশের কাছে পা দুইখানা সামনে চলে 1 পা 2 পা আর পা দুখানা এগিয়ে গেলে কি সামনে চলা হয় তবুও চলে পা মায়ের নির্দেশ মেনে হঠাৎ উত্তর পূর্ব কোণ থেকে একটা মিষ্টি বাতাস শরীরে কম্পন সুবাস ছড়া তুলে যায় আশপাশ মনের মধ্যে উঠে যায় অচেনা আকাশ একই তবে জাদুঘরের দ্বিতীয় খেলা গানের কলি পাগলা সুবাস পেছন ধরে মায়ের বিটান বীর ঘেসেছে অধিক মানুষ নয় ধুধু প্রান্ত নানান বয়সের হরিণ খেলা করে চারপাশ আমার হরিণ ধরবার বাসনা জাগে না মনে ওই মিষ্টি পাগলা সুবাস জড়িয়ে ধরে আমার একবার মনে হয় এই সুবাস শুনি অনেক ছিলাম তখন এক ইঁদুর ভিতরে সকালে বাবা মনে কোলে নিয়ে নামাজের মাঠে যায় বাবার গলা জড়িয়ে যেতে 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 ওই সুবাস এসেছিল বাবার শরীর থেকে আমার নাকে সেই সুবাস মেটেছে কি আস ওই জাদুকর এই পরখ মাসুম ভাইদের সুখ হয়ে যায় শরীর অন্তর পেছন থেকে কানে জাদুকরের মায়া ছলনা মায়ার জাল পেছনে ফেলে শরীর আমার সামনে চলে
পাহাড়ের বিলে উজান ফেলে সামনে চলা তেমনি চলে চলে চলে। এই যদি হয় নষ্ট ছলনা মায়াবী খেলা, মন আমার হঠাৎ বাপের ভিটার নিশানটা দেখে নিতে চায়। যেই না মুখখানা ঘুরিয়ে দৃষ্টি দিয়েছে, ও বাবা, সে এক মহাকাণ্ড। মধ্যবিলে নাটক জলে ফুটে আছে সতেজ পদ্ম, তারই সুবাস। মনটা অপরাধী হয়ে যায়। নিজের দিন, নিজের জল, সকলের মতো আপন পদ্ম, তারই আমি চিনি নেই। কেমন কথা! বিষয় করেছে জাদুকরের সব ছপান্ত। আমার বুকের সাদা ধবধবে জমিনে জাদুকরের জন্য এক ফোঁটা রং লাগে। রঙের রঙও আমি বুঝে ফেলি। খুব নিকটে ফুটে থাকা লাল পদ্মের উপর ফাল্গুন সকালের বাতাল বাতাসের পিঠে চলে যে সূর্যালো এসে পড়ে, তারই মতো। জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেখা এলাম ওই জলে গিয়াছিলাম সই, সোনার পিঞ্জুরা সইব। মানিকবিলের শেষ মাথা থেকে ফিরছিলাম। বয়স তখন 13 দিন, আরো কয়েকদিন, সব কিছু ঠিকঠাক। পরনে ঘন মেঘে রঙের শাড়ি, পায়ে মল, মাটিতে গোড়ালি ভেজানো সাপ সাপ জল। ওই পথে ওই জলে নৃত্য যেমন তালে তালে, তেমনি সেদিন। শুধু ছিল না জাদুকরের গান আর মায়াবী সুরে পেছন ধরে টান। বাতাস গান করে, ফিরবার কালে সে উত্তরের কাশবন গান করে, গান করে গোড়ালি ভেজা সাপ সাপ জল। নাই কেবল জাদুকরের সব। জাদুকর, ও জাদুকর, পদ্ম বিলে পদ্ম হব, হব মাতাল। জাদুকর, জাদুকর শুনতে কি পাও? তোমার বুকের পাখি হব গো হব, এই না মনের চাওয়ারে বন্ধু আরে। ছি, রাস্তায় মরি, কেউ কি দেখেছে নাকি শুনেছে? এই গান কেন এলো কণ্ঠে? একটি জাদুকরের গানের জবাব হয়ে গেল না? চৌকিখানা আকাশ পানে মায়ের শাসন গভীর পড়া। হঠাৎ পেছন থেকে একটা হাত চোখের সামনে, একখানা লাল সিপসিপে সাপ সেই হাতে ধরা। বাবা, সাপুরে একজন ঝাপড়া চুল, কোমরে বাঁশি, বইয়ের মলাটের ছবির মতো মাথায় গামছা বাঁধা। বুঝি না কিছু, মুহূর্তে চেষ্টা পায়। মানিকবিলের সব জলে মিটবে না চেষ্টা। বন্ধ চোখে কাটে আমার 1000 বছর ভালোবাসা।
সেদিন বাড়ি থেকে বেরোবার কালে মা বলে আয়তাল কুরসি পড়ে মায়ের মুখখানা জুড়ায় জুড়ায় আমার পরাণ, তেমনি শুরু হয়ে কানে বাজবে গান। বুঝলি এ সাপুরে না সেই জাদুঘর, হাতে ধরা ওটা বিষধর সাপ নয়, গাঁও গ্রামের মেলা থেকে কেনা রঙিন ফুলের ফিতা। জাদুকাটা রঙিন ফিতা নাচে নাচে সাপুরের হাতের সে বিষধর সাপের সঠিক কৌশলে। সাপের ভয় কোনো কাকে না অন্তর। এরপরে সেইটা আমার আকাশ পাতাল থেকে সবজি মাটির আতল থেকে উঠে আসা মেঘেরি লাভা নুহু আলাইহিস সালামের বন্যার ঢেউ ভাসিয়ে নেয় আমার অথই সাগরে ডুবে যাওয়া কেবল খুঁজি পায়ের নিচে সামান্য মাটি। জাদুকরের এক হাত আমার চুলে খেলা করে, যেমন শৈশবে তিনি প্রজাপতি নাচন করেছিল আমার খোপায়। বন্ধ নিঃশ্বাসে শীতল তখন আমি, মায়ের মুখখানা ফের এসে ওঠে। সম্মুখে তো কেউ নাই, লম্বা ছায়া হয়ে জাদুকর শুনে নিলাম। নিজের আশ্রয় দিতে ভয় পায়, ভয় নাকি লজ্জা বুঝি না তখন। ওই রঙিন চুলের পিতা সত্যই বিষধর সাপ হয়ে খেলা করে আমার সঙ্গে। উঠে যায় রক্তের মতো উর্ধ্বপানে অবরত লেখারা, মানিক বিলের মতো 3 বিলের জল এসে প্লাবন নামায় আমার দু চোখে। সেই জল চোখে নিয়ে কাটে সারা 14 বছরের সুই সুই মাথায় এই প্রথম মায়ের চোখের আড়ালে তার পাশে শুয়ে ঘুমের ভান করে আমি প্রায় কাটে সারা রাত। 3 বিল চোখের জল মধ্যরাতে চোখ থেকে বুকে এসে প্লাবন নামায়। সেই সকালে রোদ হয়েছে, গ্রাস করেছে আমি না পেরিয়ে সড়কের ওপরে মাঠ একখানা দিনকর হয়, নেতা দিন ওই মাঠে যাই। এক শালিকের দুঃখ হয়, 2 শালিকের সুখ। ওই দিন কি কপাল আমার, তাই না যাচাই করতে 3টা কৃষ্ণচূড়ার গোড়া ছুঁয়ে যে না সড়কে ঢালবে, নেমেছি মাঠের সমান্তরা। সেখানে শালিক খাবে ফুটপুরা, সেখানে মন্ত্র পাচ্ছে আমারই বয়সে ধরা করে। সবার হাতে লাঠি একখানা, লুঙ্গি মান পোষা করে বাঁধা, বুক সিটিয়ে কথা শুনছে পেছন ফিরে একজনা। যেই না বামনি ছিল শরীর খারাপ পেছন থেকে নজরে আসে, অমনি মনে হয় পায়ের ফুটো করে কি যেন উঠে আসে উঠতে পারে। বুঝে ফেলি সেখানে শর্ত বিষধর কিনা বুঝি না, তবে শরীরে বয়ে চলে সুরালার মতো জলম ধারা। হয় সেই জাদুকর কৃষ্ণবর্ণ পিঠ, হাতে ধরা বাঁশের মাথায় চাকু বাঁধা লাঠি একখানা, অচেনা চুম্বকে টানে আরো কাছে যায়। হয় সেই জাদুকর চুম্বকের শুয়ে পড়ে মাটি পড়া, লাঠি করে সাল পড়া, সদ্য জমি পিতানা থাকতে আমি বুঝে ফেলি লাঠি করে 180 ডিগ্রি বরাবর ভন মুহূর্তে সে লাঠি হয়ে যায় বন্ধু কামান এরোপ্লেন বাতাসে গেলে তার এজন্য সে ক্ষেত্র জামার শরীরে দোলদায় করে কম্পন, মানিক বিলের পরিবেশ সব পক্ষে যাওয়া। মনে হয় জলদাকার মানুষ পায় রাখবে রূপকথার সব রাস্তা হাতে সুর করে তার কিছু মেঘের রাজ্য যুদ্ধ করে না তেমনি চোখ তেমনি নাসিকা,
তেমনি তেজি তাদের রূপের বাহা এক একটা লক্ষ যায় তার পথ যাবে সাত আসমান পেয়ে অনন্ত শূন্যে। এমন কৌশল দেখে জীবনে পারতাম বোকা। আরো ছোট যখন তখন সার্কাসে একজনকে দেখে মনে হয়েছিল খোদার পরেই জল রাঙা যুবকেরা হয়ে যায় তার সে বড় সাহস। সে অপল অনেক চোখের পাতা পড়ে সম্বিত ফিরে পাই তখন যখন খুব নিকটে যাবে চোখ রেখেছে আমার পানে। সে যেন এই মানুষের অপর চেহারা কাজটা খোদাই করা মুক্তি একখানা মানে ভেঙে যাবে দেখেছে এক বড় মেয়ে চোখ পড়ে না ঠোঁট নড়ে না কেবল হাতে ধরা বাঁশের মাথায় চাকু বাঁধা লাঠি একখানা। ছোটবেলায় স্কুলের ছেলের জন্য মার সামনে দাঁড়িয়েছিলাম যখন তখন এমন একবার হয়েছিল। কি কারণ বুঝি না, চোখ থেকে জল গড়া এক ফোঁটা দুই ফোঁটা তার বেশি নয়। বুঝে ফেলি কান্না নয়, ভয় নয়, না লজ্জা। এ জল 14 বছরের সাদা ভাব ভাবে জমিনে আবাদ করা যায়। কি চাই কন্যা তোমার? যুদ্ধ চলেছে সমানে, তারই জন্য আমরা সকলে। যুদ্ধ যুদ্ধ কেন? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। কি কাম তোমার এই জীবনে? যাও যাও জাদুকর কথা কয় সে ভাষা অচেনা লাগবার কথা লাগে না, মনে হয় অনেক চেনা। আজ কিন্তু জল আসে না চোখে, চোখের জল চোখে সারাদিন রাত কাটে আমার নানান ছলে। নাকি ছলে নয় বুঝি না, অপেক্ষা কেবল পরদিন সকালে শরৎ দিনে সেই শালি থাকা মা ইলেকট্রিক নানান ধরনের স্বপ্নের মধ্যে কাটে রাত। পরদিন সকাল সড়কের ঢাল বেয়ে সেই মাঠ, দুটো দল পাশাপাশি, ছেলের দলের বেড়েছে মাথা, মেয়ের দলের জমা 6-7। জলডাঙ্গার আয়সা, মনিরামপুরের বকুল, বাসন্তী, আমার সে 2 ক্লাস উপরে পড়া, বন্দুকের মতো তাক করে ধরা একখানা লাঠি, হাত তলে পা তলে দমে দমে অন্য সন্দেহ যেমন দেখেছি বড় পর্দায়। বায়োস্কোপ ওরা তাকায় আমার পানে কিন্তু দেখে না। একজন মন্ত্র বলে 10 করে নিয়ে যায় 60 ধরায় পেছনে দাঁড়ায় আমি বন্ধুবিহীন দেহখানি মোর নাচে দমে দমে সন্দে সন্দে। যে পাশটায় বন্দুক থাকবার কথা সেই পাশে একটু দাঁড়ায় যাবে। আজ ভয় নয় তো, চোখে চোখ পড়ে তারা। বয়স কত কন্যা তোমার? কবি কোন কালে ঘুমানোর সময় মা মোর কানে কানে কয়েছিল কেউ বয়স গেলে কবি নাকি। এই যে সরম, জাদুকর সেই সরম ফেলে দেয় সর্বঙ্গ জুড়ে। যুদ্ধের মাঠ, পাত্রী দেখার বৈঠক নয়। কথা কও, কথা কও কন্যা, তবে না হবে বিচার। কে যাবে যুদ্ধের মাঠে, কে যাবে ঘরে? যুদ্ধের মাঠ বোঝো, সে একখানা লাল জমিন, সাদা ভাব ধরে পড়াশোনা করে এক রক্ত, মানুষের রক্ত, ভূমির রক্ত, জননীর রক্ত ধীরে ধীরে সাদা ফরাস হয়ে যায়। লাল জমিন, এরা আকাশ নয়, নয় কৃষ্ণ ছিল লাল, নয় করে লাল শাড়ি গাঢ় এ অন্য লাল, যা দেয় মুক্তি, যা দেয় স্বাধীনতা। মুক্তি, স্বাধীনতা, আজ
মনে পড়ে লেপ কাটায় মুড়ে দিয়ে বাবা মায়ের বিছানায় যখন ঘুম ভেঙে যেত মধ্যরাতে লেপ থেকে মাথা বের করে দেখি বাবা মায়ের কাছে বসে কথা কয় ঘরময় তখন কেরোসিনের আলো স্বর্গের সুবাস ছড়ায় বাবা কয় কয়ে যায় কত ভঙ্গি মা বুঝে কি বুঝে না মাথা নাড়ে কত শুনেছি তবে বুঝি নাই সেই কথা কেবল দুই খান মস্তকে আর মনে বসা নড়ে না সরে না কেবলই মুখী মুক্তি স্বাধীনতা রেজাল্ট করে যুদ্ধের মাঠে এসে 1 বছর পরে কেন 1 বছর পরে কেন 1 বছর পরে যুদ্ধে যাওয়ার জন্য শেয়ার হবে তুমি কই না যুদ্ধের কোনো বয়স নাই আছে আছে তাও আছে কেউ বুঝবে তুমি বছর খানিক পরে মুসাফির যেমন দীক্ষা বিনা ফিরে আসে গেরস্তের বাড়ি থেকে তেমনি শালি থাকা মাঠ থেকে ফিরে আসেনি জানি না মা তখন ঢেকি ঘরে আউশ খানে পার দেয় কি হয়েছে মা তোমার মাগো যুদ্ধে যাবে যেমন নিচে ভাবলাম সরকার পারে ওই মাঠে তারাও যুদ্ধের মাপন করে না গো মা কেবল কাউতালে ওই জাদুকরের বয়স হয়েছে 15 আমার একে নির্যাতন আমার উপরে তোর বাপ নির্দেশ দিন গায়ে হয় যুদ্ধে গেছে কাব্য নয় অস্ত্র নয় কেবল লাল সবুজ নিশান একখান জানি মা জানি ওই নিশানের নাম মুক্তি নাম তার স্বাধীনতা হয় রে মা এই কথা খান কয় তোর বাপ যার বছর কয় তুই তারই কই না একই বলি একই বছর মাতার কপাল খানা আমার কপালে ঠেকা মায়ের চোখের জল নানা পথ বেয়ে বেয়ে আমার জিও ভাই এসে পৌঁছে বুঝে ফেলি যুদ্ধের জমিন লাল হলেও পরদিন মা আমার হাত ধরে নিয়ে যায় মাঠে আজ যেন উৎসব লেগেছে সেখানে নানান বয়স নানান মানুষ নারী পুরুষ আজ বাসের লাঠির সাথে সত্য বন্দুক দেখি পাই খুব নিকট থেকে দেখি তারে বড় লোক হয় হাত দিয়েছে দেখবার না নিজের জন্য নয় গো বাপজানের জন্য একখানা বন্দুকের স্বাদ জাগে মনে জলটা মারা সব আমার মাথা থেকে পা পর্যন্ত দেখে নেয় 1 2 3 3.5 তারপর মার পরে ঘুরে দাঁড়ায় আর সবাই চোখে তখন আমার বয়সের জিজ্ঞাসা তোতা পাখির মতো যা শিখিয়েছি মারে গেলরা সব ভুলে গিয়ে মামুর সত্য বর্ষা করে দেয় একজন লাইন থেকে ফেলে বেরিয়ে দেয় সামান্য দূরে মায়ের আসল খেলা চাই না ট্রেনিং মাঠের পাশে গোল্লা সুট খেলা চলে মা সেই সীমানায় নিয়ে ছেড়ে দেয় আমায় খেলবি তবে অঙ্গে যেন মাটি না লাগে হায় 14 বছরের কন্যা তোমার ঠাই হয় না গোল্লা সুটে তোমার ঠাই হয় না যুদ্ধের মাঠে তবে দাঁড়িয়ে সীমানার বাইরে দাঁড়িয়ে শিখে গেছি লেফট রাইট লেফট রাইট লেফট রাইট ফায়ার আর একটা মন্ত্র জয় বাংলা সেইখানে মনে হয় সেই রাত অন্ধকারে মাধুরী বসে বাবা মার কানে কানে কয় জয় বাংলা কও কবেন না মা জয় বাংলা মা তো লাগে আমি নাই করবে জয় বাংলা
জয় বাংলায় সেই মন্ত্র আজ আকাশ পেয়েছে।
ঘরে ফিরে মার সাথে কথা হয় টুকটাক। মা খেতে দেয় টপসি মাছের ঝোল, সজিনা ফুল পাটায় বেটে ভর্তা, 2 নলা ভাত পানি দিয়ে গিলে খাই। তারপর বিছানায় শুয়ে আবার অপেক্ষা। এক একটা মুহূর্ত মনে হয় এক একটা বছর। আসে না মধ্যরাতের প্রহর, মাদুর মিশিয়ে মেঝেতে শুয়ে পড়ে মা। বুঝি না এক সময় কেরোসিনের আলোটা নিভে যায়, বেড়ে যায় জোনাকির চলনকাল। মুহূর্তে বুঝে ফেলি মার নিদ্রা পৌঁছে গেছে মধ্য গগনে। জানালা দিয়ে 2-4টা জোনাকি পোকা অন্ধকার ঘরে খেলা করে, হাসি যায় নাচে হাসি, কেবল তাকায় আমার পানে। এরাই হয়ে রইল আমার যুদ্ধযাত্রার সাক্ষী। ও জোনাকি, জোনাকি। যুদ্ধের মাঠে বাবজানের সাথে দেখা হলে তার হাতে তুলে দিব ঝুমকা দুখানা। বাবজানের তখন খুব ভালো লাগবে নিশ্চয়। মায়ের মুখখানা বাবার চোখে ভাসবে সুন্দর। মা, মা, ও মা। অন্ধকারে পথে যাবে 3টি জোনাকির সঙ্গী হয় আমার। 2 কাঁধে 4 পাশে মেলে খেলা করে নিয়ে যায় আমার মুন্সিবাড়ি পরিবেশে নদী বন। একটা শীতল হাওয়া আমার আর জোনাকির অন্তরে বসন্তের আনন্দ এনে দেয়। কিন্তু কথা ছিল যোদ্ধা সেদিন নদীর ঘাটে যেতে হবে একা, কেউ জানবে না, না দুব্বা ঘাস না সাতিন গাছ। জোনাকি কিনতে অপায় মনে হয় এরা কি মৃত্যুসার কোনো জাদুকরের গোপন কথা যদি জানান যায় শত্রুদের, কি না বিপদ। যা যা যা, বেহায় জোনাকি ঘর ঘুরে আসে কেমিলাসের ঘাটের পাড়ে বড় আলো সারা ছুটে ছুটে সেই পানি। জোনাকির দল থমকে যায়, অভিমান করে আর এগোয় না। জোনাকির পাহারা ছাড়াই পৌঁছে যায় আমি নদীর ঘাটে। মোট 13 জন, 9 জন পুরুষ, 4 জন নারী। আয়শাবু, বুড়ি ময়না, মালা, বাসন্তী, আমারে নিয়ে 14 জন। সকলের সব খোলা মুখ বাঁধা। অন্ধকারে জাদুকরকে খুঁজি, জাদুকরের জন্য অপেক্ষা মানে না মনে। যুদ্ধের জলে পা ভিজিয়ে এবার আমি নামে নদীর অপর পারে পিঠ দিয়ে বসতেই একটা বস্তা মাথায় গড়ে ঘেসে দাঁড়ায় যায়। 8 জন নাই, এবার 15 জন। আমার কাঁধের পাশে কাঁধ মিলিয়ে বসে পড়ে জাদুকর। অন্ধকারে ঘিরে গেছে চাপ চাপ মাটির দেয়ালগুলো, তা ভেঙে পড়ে খানকা, বলে গর্জন করে হুঙ্কা। কথার সঙ্গে যখন আছে তার কখন আনন্দে পাতা তুলে নিচে রাখা বন্ধুগুলো নির্দেশ করে বলে, জীবন দিয়ে অস্ত্র কাকত ভাবে, স্বাধীনতার জন্য চাই দেশের প্রেম আর অস্ত্র। আমাদের নেতা বলছে এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। চলে নৌকা, সামনে চলে অচেনা যাত্রা, মুখ বাঁধা মানুষ বলে আরো অচেনা নাই। ছোট্ট নৌকায় এত মানুষ, লাঠি বন্দুক, 1 বস্তা চাল, সামান্য চিরা, নুন মুড়ি তেল। ছোট ছোট ঢেউ থেকে ধীরে মাছের গুলো পড়ে না। মানুষগুলোর মুখ তখন পানে নীরব নিস্তব্ধ, কার মুখে কথা হয়। যুদ্ধে যাওয়া মানুষগুলোকে কেবলই শূন্যে তাকায়, শূন্যে মুক্তি, শূন্যে মিলন। নৌকা ছাড়া নৌকার গতিতে মানুষগুলোর মন চলে তার চেয়ে অধিক দ্রুততায়। এলোমেলো ঢেউ, ঝাপটা বাতাস, তারই মধ্যে শোনা যায় 15 জন মানুষের নিঃশ্বাস। চলে যেন একই সুরে, একই তালে। হঠাৎ জাদুকর কানের কাছে ফিসফিস করে, বাড়ি থেকে কি এনেছো বন্যা? চাল,
বিগত যমুনা পূর্ণিমার শেষ আলোতে ঝলসে ওঠে ঝুমকা দুখানা। এ তো শোনা যুদ্ধের মাঠে কেউ গয়না পরে কই না। হয় হয় পরে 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 যুদ্ধের মাঠে যদি বাসর হয়, যুদ্ধের মাঠে যদি সন্তান হয়, যুদ্ধের মাঠে যদি মিলন হয়, মুক্তি হয়, তবে কেন নয় সোনার গহনা? পড়ো পড়ো তোমার ঝুমকা দুখানা। নিরিবিলি নৌকা চলে আরো কিছু সময়, শোক আমার মাথা পড়ে নদীর জলে। দুই কানে ঝুমকা পড়া 14 বছরের মেয়ের মুখ গভীর চলে, বেশি বেশি চলে নৌকার ধারে। এই প্রথম নিজের দুই জন দেখি, বুকের মধ্যে যুদ্ধের নেশা নিয়ে আমি আমার দেখি বারবার। আর কি কেউ দেখে তখন? সকলের চোখ কেবল শত্রুর পাহারা। যতদূর যান ঘাল ঘুরে তাকাতেই বুঝে ফেলি জাদুকরের সঙ্গে তখন হয়ে গেলে ওই ছবি দেখে। স্মরণে তখন মনটারে লুকাই কোথায়, মনে হয় পাটা তলে মিশে বন্ধুকে শাড়ি ফ্রিজে আড়াল করি। হঠাৎ একটা ধাপ্পা বাতাস, পুনর্বার শরীর ঝাঁকি মেলে দিলে ঠাকুর বড় বড় ঢেউ মাতাল করে নাওটারে। নদীর ঢেউ, পাল্লা বাতাস, জ্যোৎস্নার রং সব করে দেয়। তোমরা তোমার মায়ের যাচ্ছ না, যাচ্ছ যুদ্ধে। সাক্ষ্য করে ধরো হও ও হও আগুয়ান, হও আগুয়ান, বন্ধু চালাও ভেলা দূরে, আগুন সাগর পাড়ি দেব যুদ্ধ গানের সুরে, আমার মাটির গানের সুরে। বড় দুটো নৌকা দিয়ে আসা আমাদের পারে, চোখে ধাঁধা লাগে। আলটা খুবই কাছে আসে, জানতো আমার মাথা থেকে ধরে পাটা তুলে নেবো। আমার নাকটা একটা লম্বা বেঁচে কাটছে থাকে। মাঝে আরো ধরে নৌকা চালায়, বইটা চলা চলা শব্দ চাপিয়ে এক আছে না শুয়ে আল্লাহ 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 শব্দের শরীর কাঁপে, নিজের নিঃসঙ্গ লাগে। বন্ধ করে জাদুকরের হাত ধরবার আশায় হাত বাড়ায়, পেয়ে যায় হাত, নীরব বিফর করে আছে পাখিদের তলে। ঠান্ডা ভেজা পানিতে সেই হাত ধরে আমি আরো চলি। না না মানো, এ তো হাত নয় না, তার জন্য এত বড় ধোঁয়া। এই যে বন্দুকের নাম শিক্ষা। চোখের উপরে সে পরে একখানা আগুনের সূর্য। তবে কি কিয়ামত হবে এখন? সূর্য নেমে এসেছে পৃথিবীতে, দুই নৌকা দুই মাথা, সেখানে আর সেখানে দুই নৌকা থেকে মানুষ লাফিয়ে পড়ে আমার অচেনা মানুষ, বিদেশি। এরাই মিলিটারি, যাদের সাথে যুদ্ধ হচ্ছে চারদিক। বাগদান জীবন বাজি রেখে ভিটা মাটি ছেড়ে যোদ্ধা হয়েছে। সকলের হাত তখন কেবল একখান বন্দুক হাতে জাদুকর একাই ইশারা করেছে মিলিটারি। আগুনের সূর্যে বড় আগুন বসালে বসে তার চোখে। বুঝে ফেলি আগুন নির্ভর নয়, জাদুকর এক ছায়া পারে। তার বন্দুক থেকে একটা গোলা নিশানা মিলিটারি কল্পনা। মিলিটারি কন্ট্রোল নিষিদ্ধ হয়ে গোলা চলে যায় নদীর জলে। সেই রক্তের স্রোতে সে লাগে আমার মুখোমুখি। গরম রক্ত, মানুষের রক্ত, নিজের রক্ত মাখা মুখখানা ছেড়ে দিতে ঘৃণা। শত্রুরের রক্ত শরীরে লাগলে কি হয়? নাকি পুণ্য? গুলিবিদ্ধ মিলিটারি ঢেউকারী ঘুরির মতো পাক খেতে করে যায় নদীর জলে। অপর দত্তকে লাফিয়ে পড়ে। চোখের পলকে দুই নৌকা থেকে দুই দুই
সার রাজাকার লাফিয়ে পড়ে আমাদের নামে সকলের ঊর্ধ্বে তোলা হাত বস্ত্র বিচিত্র হুঙ্কার দেয় জাদুকরের এক হাত আমার কপাল স্পর্শ করে মুছে দেয় রক্তের ধারা হাতখানা কপাল থেকে বন্দুকের চিগারে নিতে একটা গোলা এসে লাগে জাদুকরের কণ্ঠ নালিতে মাগো প্রতিশোধ জাদুকর প্রাণপণে চিগার তুলবার আগে বুকের বাম পাশে আরেকটা গোলা নিজের রক্তে নিজে রঙিন হয়ে ওঠে জাদুকর গলুয়ের উপর পা দুখানা নৃত্যের কম্পন মুখখানারে মনে হয় কৃষ্ণ চূড়ার লাল ফুল চুপ করে পড়ে যায় নদীর পাড়ে জলকামি নিজের বাঁচাতে দেশ একজন রাজাকার নৌকার বৈঠা ধরে অন্যরা বন্দুক তাক করে আমাদের দিকে বুঝে ফেলি ভুল হয়ে গেছে নদীর জলে ঝাঁপ না দিয়ে বড় ভুল হয়ে গেছে তবু ভয় আসে না কান্না আসে না ধীরে নৌকা ঘাটে পৌঁছে पाक सार जमीन सार बाद पाक सार जमीन सार बाद किशोर हसीन सार बाद पाकिस्तान पाकिस्तान जिंदाबाद पाकिस्तान जिंदाबाद पाकिस्तान जिंदाबाद তারপরে বন্দুক ধরে পায় নামায় আমাদের বাসন্তী ঘুমটা দেওয়া লাগে যেন ঠিক একখান নয়া বউ কেবল বুড়ি ময়নার চোখে জল দেখি আষাঢ়ে ফুলে ফেপে ওঠা নদীর জলের মতো জল নামে ওর চোখ থেকে আগে পিছে বন্দুক পাহারায় চলে আমাদের কদম চোখে জল নাই মনে ভয় নাই চোখের সামনে জাদুকরের মন্ত্রের শক্তি তবু পাবে খানা অবশ অসল পূব আকাশা লাল হয়ে উঠেছে তখন রাজাকারগুলোর চেহারা শোনা যায় ধীরে ধীরে কালো পোশাক পরা কালো পাগড়ি মাথা গয়না পরেছিস সোনার বাসন্তী কুন্ডা মাথায় কাঁপছে ঠক কালো চুলে ভরা মাথার মধ্যপথে লাল টকটকের সিঁদুর ওস্তাদ হিন্দুস্তান হিন্দু অর্ডার করেন ওস্তাদ হিন্দু ওস্তাদ অর্ডার করেন বাবা জানো আমি মুসলমান হতে পারি সাহায্য করে কলিমা দেন কালাম দেন দাদা গো আমার 1 বছরের একটা কন্যা আছে দাদা তার জন্য বাঁচতে চাই আল্লাহ কসম আমার বাঁচতে গেলে মুসলমান হয়ে যাবে খোদার কসম নবী
কি হইব গোলা খাইবা 14 বছরের সাদা ধবধবে জমিন আমার নাম বুঝি এবার বাসন্তীর সর্বনাশ জীবনে এই প্রথম মনে হয় সব বন্ধের স্বাধীনতা চাই যখন তখন ক্ষমা করো দাদা ক্ষমা করো সব সব শুরু করা মাগি সব বাসুকে সিঁদুর লেখানো পাখির বাসার মতো জমিটাকে কমান্ডার পেশাব করে দেয় হয় পেশাব করে দেয় বাসন্তীর চোখ বেশি আছে না মরে গেছে বুঝি না অসত্য নীলাসমানের মতো সত্য মানিক বুঝে আটকদারে পদ্মের মতো সত্যই ঘটনা বাহ বাহ কমান্ডার বাহ क्या ताकत है आपका जिहादी पुरुष আমি খুঁজি বাসন্তীর মুখে আমার জয় বাংলার ছবি আমার জাদুঘরের ছবি মুহূর্তে বুঝে ফেলি যুদ্ধটা কেন এত প্রয়োজন কেন আমাদের অস্ত্র ছাড়াই যুদ্ধে যাও ये सब लड़के नमाज पढ़ेगा मालाउन लड़के भी नमाज पढ़ेगा जाओ ओजू करके आओ सलमानिया ओजू करबी বাসন্তীকে নিয়ে আসা হয় আমাদের দলে দিদি আমার মন জানান দেয় এক বিশ্ব মৃত্যু অসম ধাক্কা আমার হাত ধরে আছে বহু সময় মুহূর্তে সেই হাতটা ঠান্ডা হয়ে যায় কারো স্বরূপ কারো নীরব দ্বন্দ্ব না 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 আমি উজু করবো না না উজু করবো না উজু করবো না কেন কেন উজু করতে হবে কেন উজু করতে হবে কেন আমি বলছি উজু কেবল আমার মুখে আমার শত্রু রক্ত লেগে আছে অনেকক্ষণ এত অপবিত্র শরীরে তো নামাজ হয় না উজু ছাড়াই ফিরে আসি আমরা আগের জায়গায় এই লালটি লোক পেটেই কইলাম জন্ম নিব মুজি এই লালটি লোক পেটেই কইলাম জন্ম দিব মুক্তির বাচ্চা হযরত ঠিক বলা আব্দুল কুদ্দুস ওস্তাদ এই মাঝি দুলারে বাঁচায় রাখি নির্ঘাত মুক্তির সাল জন্ম দিব হাজারে হাজার যাগুলো দেখছেন যে মৃত্যুর জন্য খাড়া আছে মুক্তির সাল জন্ম দিব ওস্তাদ মৃত্যু ছাড়া কোনো গতি না আল্লাহ আকবার করে সেজদায় জাতি কর মরণ নিশ্চিত চিনি শেষ করার মতো জাদুকরের মুখখানা দেখে নিতে মন চায় কি করবি যাবি না সেজদায় মুক্তির সাল জন্ম দিবি না আগে যা সেজদায় যা মুক্তিযোদ্ধার মা হবার বাসনা জাগে মনে একটা ছবি ভাসে চোখে নরম তুলতুলে পুতুলের মতো ছাওয়া মার সেই ছাড়া যুদ্ধ করবি স্বাধীনতার জন্য বাবা তুমি যুদ্ধ করবা जन्म देव आयुब या उसका बाहर लिया একজন লাইন থেকে নিতে আনে সামান্য দূরে হয় সামনে বুড়ি ময়না মালা মনে হয় আমার থেকে হাজার ক্রোশ দূরে বাপদের একবার আয়ুব বিয়া নাম দিয়ে খানা করে ঠুকে ছিল আমি নাই পাঁচবা বুঝি সে কত না পায় কত না
ভীষণ ভাব। কি করবি? হ্যাঁ, নিজের মৃত্যু মেনে না তোর গর্ভে জন্ম দিবি আয়ু ইয়া বেতনে যে কোনো একটা। ও জাদুকর, আমার দুই কানে সীসা ঢেলে দাও, আর নয় কোনো বাসনা। সৃষ্টিকর্তা নীরব থাকে, সিদ্ধান্ত নিতে হয় আমার একলা, হয় মৃত্যু না হয় দেহটা লোহার মতো শক্ত হয়ে যায়। মনে হয় মৃত্যুই মুক্তি, মৃত্যুই স্বাধীনতা। নিজের মনে হয় অনেক বড় একখান মানুষ, যার দুই কুলে কেউ নাই, স্বজন হারানো অসফল মকলুক। আমার হাতে স্বাধীনতা। রক্তধারে মালা আত্মনাদ করে না। আমি বলো আমি বুঝেছি, তোরা কবি আল্লাহ আকবার। আমি বলো 4 5 6, তোরা শেষ যায় যাবি। রেডি? বাসন্তীকে শাড়ির প্রথমে দাঁড় করানো হয়, বাসন্তী বাধা দেয় না। আমি বুঝি মৃত্যুর জন্য প্রস্তুত সকলে, স্বাধীনতার জন্য প্রস্তুত সকলে। আমি কেবল দূরে যন্ত্রণায় ছটফট। সৃষ্টিকর্তার কাছে স্বাধীনতার জন্য প্রার্থনা। সৃষ্টিকর্তা নীরব থাকে, থাকে মানুষ। দিদি দিদি মালা ময়না আচ্ছা দিদি দিদি ধুধু চারদিক, মাথার উপরে চৈতের সূর্য, হাত দুইখানা খুঁজে পায় না, খুঁজে পায় না নিজের দেহ, মাথায় অসহ্য যন্ত্রণা, জিহ্বাটার মনে হয় কাঠ পোড়া কয়লার পিঞ্জরখানা। অনেক চেষ্টা পেয়েছে, মানিক বিলের সব জল আমার চায়। এই প্রথম নিজের শরীরের মাংসের রং দেখি আমি অনেক বিষের মধ্যে ওই লাঠির আঘাতে মনে হয় পিঁপড়ার কামড়। তারা আমারে পাহারা দিয়ে নিয়ে যায় সামান্য দূরে একটা টিনের দোতলা ঘরে। বস্ত্রহীন শরীরে ওই ঘরে কেটেছে কতদিন, স্মরণে আসে না। দেহটাকে শকুনের মতো ছিন্ন ভিন্ন করে ভাগ বাটোয়ারা করে তারা। শুধু বুঝি আমার 14 বছরের সাদা ধবধবে জমি ধীরে ধীরে লাল হয়ে গেছে। জাদুকর, আয়শা, মালা, ময়না, সুফিয়া, পারভিন, মমতা 9 মাস চোখের সামনে কত না রক্ত, কত না সর্বনাশ। লাল জমিনের উপর দাঁড়িয়ে দেশটা স্বাধীন হয়। ওই জমিন বুকে নিয়ে 9 মাস পর ফিরে আসি জলডাঙ্গায়। বাগদানের কবরখানা দেখে ওই জমিন আরো লাল হয়। তারই পাশে নিজ হাতে গড়ি একটা বাঁশের
কালো হয়, ঘন হয়, ফিকে হয়, তবু শুকাতে চায় না। দেহের ক্ষত শুকাবার আগে দেশের দেহে কত শক্ত হতো। আসলে সকলের আগে ওঠে বাংলার খবর জাদু করে ছিপে মিনার ধুয়ে দেয়, ভেঙে দেয়, তাস নস মনে প্রশ্ন করে এবং স্বাধীন দেশ এই পথ লেখা নিঃসঙ্গ হয়ে আমি দেহের পুরনো ক্ষতগুলো জেগে ওঠে, চিৎকার করে বলে তবু মরি না। ঘরের কপাট ফেলে চোখের সুবিধারে বুক ভাষা অপেক্ষা করি আবার কবে বাবজানের কবর খানা ফেরত পাবো, আবার কবে জাদুঘরের স্মৃতির মিনার সন্ধ্যা করে সাজাবো, মা শুনে পাবো আমার জাদুঘরের স্বাধীন দেশ। অপেক্ষা মহাকালের গর্বে হারা 49 বছর পর আর আমার উঠানে জনে জনে নগর জীবীরা বিয়ে করে, দিনভর বাবাঙ্কন দিনে দেহের কত গুনে গুনে হিসাব করে লিখে নেয়, সবে তোলে জিজ্ঞেস করে স্বাধীনতা যুদ্ধে কি ছিল স্বপ্ন আমার। ও জাদুকর, আমি বুঝি না শব্দ, বুঝি না ভাষা, বুঝি না স্বপ্নের বিবরণ কি করে লেখা যায়। বাবজান, জাদুকর, ও গো জননী ভগ্নীরা আমার, আজ রাতে লিখতে হবে স্বাধীনতার স্বপ্নের সেই বিবরণ। জোর হাতে মিনতি করি বলে দাও, হয়ে দাও